নমস্কার, আমি শাশ্বতী ভট্টাচার্য। আজ আমার প্রিয় কবি শ্যামলকান্তি দাশের কয়েকটি কবিতা আবৃত্তি করে শোনাব। যে কবিতাগুলো আজ আমি আপনাদের শোনাব, এই কবিতাগুলো খুব একটা আবৃত্তি করতে শোনা যায় না, কিন্তু আমার মনে হয় এই কবিতাগুলো খুব সুন্দরভাবে আবৃত্তি করা যায়। আমার প্রথম নিবেদন, মাঝে মাঝে জোর বাঁধি, কবি শ্যামলকান্তি দাশ। দুঃখ হয় না, বিরোধ হয় না, আক্রোশ হয় না, অভিমান হয় না, আমি মাঝে মাঝে জোর বাঁধি, আমার বিবাহ হয়। দিনের শেষে প্রতিদিন তোমার সঙ্গে আমার ফুল শয্যা হয়। সকালে সন্ধ্যায় খুব ঘুম পায়, ঘুমে ফুলের মালা আর চন্দনের ফোঁটা জড়িয়ে আসে গলায়। খুলতে পারি না, তুলতে পারি না। ঘনায়মান রাত্রিবেলা আমার হতভম্ব বিবাহ নির্বিকার দাঁড়িয়ে থাকে। আমার দ্বিতীয় নিবেদন, পড়ছি বিশিষ্ট কবি শ্যামলকান্তি দাশের কবিতা। কবিতা সুবল কথা। একটি সুবল ঘর পেতেছে মরণ মধু গাছের কাছে, আরেক সুবল জড়ের পিণ্ড সোমলতিকায় লেপ্টে আছে। একটি সুবল ঘাটের মরা বনান্তরে পড়ছে ছায়া, আরেক সুবল নয়ন মুদে দেখছে পূর্ণ চাঁদের মায়া। একটি সুবল কেলি কদম ভাষায় নীরে পাতার ভেলা, আরেক সুবল অগম্যাতে গমন করে রাত্রিবেলা। একটি সুবল নব্য কুকুর ভাদ্র মাসে তুলছে মাথা, আরেক সুবল পাষাণ কালো অন্ধকারে তেঁতুল পাতা। ওই বেজেছে ঢাকের কাঠি, বাংলা মায়ের দামাল জাগে। ওই বেজেছে ঢাকের কাঠি, বাংলা মায়ের দামাল জাগে। মায়ের ভোগে খই বাতাসা একটি দুটি সুবল লাগে। পরবর্তী কবিতা, শত্রুরা বাড়ি নেই, কবি শ্যামলকান্তি দাশ। ছিলে একদিন মাথা নিচু, ছিলে ভীরু আর কাপুরুষ, হেসে বন্ধুরা দিত দুয়ো, তুমি মুখ তুলে তাকাতে না। তুমি নিজের বাড়িতে চোর, গলা বুজেছিল কান্নায়, তুমি হাসতে না প্রাণ খুলে, তুমি এত দূর পলাতক। তুমি ভয়ানক সাবধানী, হাঁটো বেড়ালের মতো পায়। যদি দেখে ফেলে কোনো লোক, তুমি রাস্তায় দাঁড়াতে না। সেই রাস্তা বদল আজ, সেই পরাজয় ঠেলে ঠেলে তুমি ঘুরে দাঁড়িয়েছ একা। চোখে জ্বলে ওঠে বিদ্যুৎ, আজ শির দাঁড়া টান টান। দুটি পাথর কঠিন হাত, হাতে ফুলের পাপড়ি নেই, বুকে বারুদে আগুন ঠাসা। নখে তীব্র খুরের ধার, তুমি ঝলসে উঠতে জানো, পায়ে দানবের মতো জোর। আজ শত্রুরা বাড়ি নেই। কবিতা নতুন বউ, পড়ছি কবি শ্যামলকান্তি দাশের কবিতা। বাঘকে বললাম, আমাকে খাবে তো? বেশ, খেও, কিন্তু তার আগে এখানে একটু দাঁড়াও, নতুন বউকে একবার দেখে আসি। দেখতে দেখতে আর হাজার হাজার জমা খরচ নিতে নিতে রাত হয়ে গেল। পিছল সিঁড়ি থেকে বাইরের রাস্তায় আর ফেরা হলো না। অনেকদিন পরে এক বিয়ের আসরে বাঘের সঙ্গে দেখা। বাজনার দমাদ্দম সরিয়ে রেখে বাঘ বলল, কি হে, একা একাই সেদিন ভোজ খেলে, আমাকে সঙ্গে নিলে না? কথা বলবো কি, দেখি একটু দূরে
নাদুস নুদুস নতুন বউ আঁচলে মুখ ঢেকে হি হি করে হাসছে। যাব পরের কবিতা অন্ধকারে। সুবল চেনে নানা ঘাটের জল, জলে জীবন ঠুকরে দিল মাছ। ফাঁকা খালুই শূন্যে গেল উড়ে, ডাঙা চেনায় জগৎ কালো গাছ। গাছের নিচে কালা শশীর ঠেক, গড় গড়িয়ে চলে রসের হাঁড়ি। সত্য বটে শশধরের আলো, অন্ধকারে সুবল ফেরে বাড়ি। আমার পরবর্তী নিবেদন রামপ্রসাদের মেয়ে। রামপ্রসাদ সেনকে কখনো দেখিনি, আজ তার মেয়েকে দেখলাম। বেশ ডাগর ডোগর হয়েছে, দেহলতায় ফনফন করছে যৌবন। অনেক দিন পরে চোখে যেন দৃষ্টি ফিরল। 100, 200, 300 বছরের কথা বলছে সে, চাষাবাদের কথা, মানব জমিনের কথা। মেয়ের কথা শুনে মা মুচকি মুচকি হাসছে, আর ক্রমে বাংলার গ্রামে সন্ধে নেমে এলো। যাব পরের কবিতায়। আজ পড়ছি কবি শ্যামলকান্তি দাশের কবিতা যৎ সামান্য। আমি সামান্য ছুতোর মিস্ত্রি বাবা, আমি 3 পাতা কবিতার কারিগর। গড়িয়া ছাড়িয়ে ঢালাই ব্রিজের ধারে 3 টালি ছাওয়া আমার মাটির ঘর। আমি সামান্য ছুতোর মিস্ত্রি বাবা, শুধু কাম করি, ধারণ ক্ষমতা নাই। অভিনিবেশের টুকরো টাকরা জুড়ে যৎ সামান্য আচল আধুলি পাই। আমি সামান্য ছুতোর মিস্ত্রি বাবা, শয়নের পরে মাখি জাগতিক ধুলি। স্বপ্নের পাশে গাঢ় নীল শামিয়ানা, ঘুমিয়ে পড়েছে বনের ময়ূরগুলি। স্বপ্নের পাশে গাঢ় নীল শামিয়ানা, ঘুমিয়ে পড়েছে বনের ময়ূরগুলি। আজ আমার শেষ নিবেদন এমন একটা দিন আসবে, কবি শ্যামলকান্তি দাশ। এমন একটা দিন আসবে যেদিন আমরা কুকুরকে কুকুর বলতে ভুলে যাব। তার গলার শেকল ঝুলবে কাঁটা গাছে, আত্মহারা প্রভু গড়াগড়ি দেবেন রাস্তায়। সেদিন আমরা ভাতের থালা ভুলে যাব, মাংসের ছিবড়ে ভুলে যাব। এমন একটা দিন আসবে যেদিন মেনি বেড়ালকে মনে হবে অবিকল বাঙালি গৃহবধূ। ঘোমটার ফাঁকে ঝিলিক দিয়ে উঠবে তার নতুন নাক ছাবি। আমরা তাকে বৌদি বলতে বলতে হেদিয়ে পড়ব। সেদিন আমরা সম্পর্ক ভুলে যাব, সম্ভ্রম ভুলে যাব। এমন একটা দিন আসবে যেদিন বুড়ো গাধার সন্তাপ ছুঁয়ে যাবে আমাদের হাড়ের কাঠামো। ছেঁড়া বইয়ের কাছে থমকে থাকবে আমাদের পুঞ্জ পুঞ্জ আবেগ, তাল তাল দীর্ঘশ্বাস। সেদিন আমরা চৈত্র মাস ভুলে যাব, রোদন ভরা বসন্ত ভুলে যাব। এমন একটা দিন আসবে যেদিন পুকুরের আধমরা শিঙি মাছকে উপর্যুপরি বলাৎকার করবে একটা নীলকণ্ঠ পাখি। মেঘে বাঁশ পাতায় আবিল হয়ে উঠবে সূর্যাস্ত। সেদিন আমরা বর্ষি ভুলে যাব, অভিনিবেশ ভুলে যাব। এমন একটা দিন আসবে যেদিন স্বপ্নের মতো ছায়াচ্ছন্ন গলায় কয়েকটা কচি ঘোড়া হেসে উঠবে। অশ্বশক্তির মহিমা বুঝতে বুঝতে অন্ধকার হয়ে উঠবে দিক চক্রবাল। সেদিন আমরা তেজ ভুলে যাব, তর্জনী ভুলে যাব। এমন একটা দিন আসবে যেদিন প্রকৃতি ফুরবে না, প্রান্তর ফুরবে না। জগৎ সংসারের আলো ছায়া ঠেলতে ঠেলতে একটা ছায়া হেঁটে আসবে। মুখ নিচু, হাতে ছাতা নেই,
মাথা উলু ঝুলু, বাচ্চারা সোল্লাসে চিৎকার করে উঠবে, মাস্টার মশাই, মাস্টার মশাই। সেদিন আমরা চকখড়ি ভুলে যাব, ব্ল্যাকবোর্ড ভুলে যাব, আমাদের চোখের জল কিছুতেই বারণ মানবে না। নমস্কার।